Hi, I am Dibyajyoti, and today I am going to talk about the voice change of WH question. The how to change the voice if the sentence is a WH question. So let me start now. আজি আমি এই ভিডিওটোত WH questionৰ voice change কেনেকে কৰিব লাগে তাৰ বিষয়ে আমি এটা তেনেকুৱা অধ্যায় লৈ আহিছো ঠিক আছে আমি অকণমান ভিডিঅটো চাই লওঁ voice change WH question WH question WH questionৰ voice changeটো আমি কেনেকে কৰিব লাগে বিষয়বস্তুটো হৈছে এইটো WH question বুলি কওঁতে আমি কেইটামান কথা জানিব লাগিব জানে WH words কেইটামান আমি জানে what who when why when where with whom whose how many how much etc in this way the eagle is what who when why where who is whom whose how many how much ইত্যাদি বিলাক হৈছে আমাৰ WH word তে WH word ৰ আমি voice change টো কেনেকে কৰিব লাগে if the interrogative sentence is a WH question তেতিয়াহলে কি হ'ব আমি অকণমান চাইছো তে আৰম্ভণিতে কি হ'ব যেনে খৰে এটা এক্সাম্পল লৈছো when will you buy the car when will you buy the car this is an interrogative sentence starting with WH word so how to change the voice the voice tone can get change korim this is an active voice and we have to make it passive the passive to ami kene ki korim dekhi so WH question word re sentence to arambho hoyse interrogative sentence ta ami ki koribo lage first of all ene kotha jodi sentence hoy first of all amar karjo ti hoyse ki je we have to write the same WH word at the very beginning of the answer ki ase yate when ase ami when boli likhilo this now what remain what left ki ki thakile tia will you buy the car ta main kotha tu ise ki je we must write the same WH word that is in the question at the very first ta আৰম্ভণিতে আমি সেই WH question word টোক আমি প্ৰথমে লিখিব লাগে তাৰ বাকীখিনি যি থাকিল বাকী কথা যি থাকিল উইল ইউ বাই দ্য কাৰ তে এই বাকী কথাটো কোনটো ৰূপত হ'ব ভয়েস চেঞ্জাৰ কোনটো নিয়ম মতে চেঞ্জ কৰিব পাৰি তে দেখিছো আমি উইল ইউ বাই দ্য কাৰ দ্যাট ইজ তাৰ অৰ্থ ইউ উইল বাই দ্য কাৰ উইল ইউ বাই দ্য কাৰ তাৰ এফাৰ্মেটিভটো হ'ব ইউ উইল বাই দ্য কাৰ গতিকে ইউ উইল বাই দ্য কাৰ দিচ ইজ অক্সিলিয়ারি এটা আমি দেখিলো উইল টু অক্সিলিয়ারি সেই কারণে আমি উইল ইউ বাই দ্য কারক বা ইউ উইল বাই দ্য কারক আমি এটা অক্সিলিয়ারি নিয়ম মতে ভয়েস চেঞ্জ করে দিল ওয়েন থাকি গেল ইফালে একো নাই ওয়েনক আমি একো করব না লাগে উই শুড ডু নাথিং উই হ্যাভ টু ডু নাথিং এটা ওয়েনক আমি একো করব না লাগে উইল ইউ বাই দ্য কারক আমি এটা চেঞ্জ করি কি আছে জানে কালি ইয়ার আগৰটো ভিডিওত আমি পাইছিল যেনে কি অক্সিলিয়ারি ইন্টারোগেটিভ সেন্টেন্স এটা আমি কেনেকে ভয়েস চেঞ্জ করব লাগে তাত আমি পাইছিল আগৰটো ভিডিওত গতিকে ইয়াত আমি এতিয়া উইল ইউ বাই দ্য কাৰ তে ইয়াতে অবজেক্টটো কি হ'ব দ্য কাৰ তাৰ সাবজেক্ট কি হ'ব দ্য কাৰ ঠিক আছে সাবজেক্ট অফ দ্য অবজেক্ট দ্য কাৰ নেক্সট কি হ'ব অক্সিলিয়ারি প্লাস বি দ্য কাৰ উইল বি দ্য কাৰ উইল বি হৈ গলে নে ঠিক আছে দ্য কাৰ উইল বি বাই টো কি হ'ব বট হ'ব বাই ইউ ঠিক আছে দ্য কাৰ উইল বি বট বাই ইউ হ'ব এটা ইজ দিছ এন ইন্টারোগেটিভ অর নট Is the question is an interrogative or not? And if
the question is an interrogative sentence, then we must write the auxiliary verb just after the WH word. That is just before the subject of the object. If our sentence is an interrogative sentence, then we must bring the auxiliary verb at the or just before the subject of the object or just after the WH word. So, kya hoga? The car will be bought by you. The answer to kya bolenge? The car will be bought by you. Kya na? Will you buy the car? And you will buy the car. Kotha kya kya hai? Interrogative word, will you buy the car? Ya affirmative to assertive. Assertive sentence to kya hoga? Varnamulak sentence to assertive sentence to kya hoga? You will buy the car. Kotha kya interrogative word hai? Will you buy the car to hisle? The kya karne? You will buy the car. Or answer to hoga? The car will be bought by you. Bole ta kya interrogative karin? Because the question is an interrogative sentence. So এই উইল টু কত আহি গল আপনি আহি গল মানে হৈ গল কি উইল উইল দ্য কাৰ বি বট উইল দ্য কাৰ বি বট উইল দ্য কাৰ বি বট বাই ইউ এণ্ড দেন অনলি কুৱেশ্যন মাৰ্ক বস্তু কি আছে আৰু এবাৰ আমি চাইছো আমি কৈ আছো কি We have to write the same WH question word at the very beginning of the answer. Like when. When asile ami when likhilu. Tar bisoy to what remain? Will you buy the car? We have to make it assertive. You will buy the car. You will buy the car voice tense ki hobo according to auxiliary rule. According to auxiliary rule. Ki hobo? The car will be bought. The car will be bought by you. The car will be bought by you. And in the sentence, the car will be bought by you, is there any auxiliary or anamnesis verb or not? Yes. What is that? That is will. So, we must write the auxiliary verb at the very beginning of subject to make a sentence interrogative. So, ki hoise, the car will be bought by you. Tat. The car to is our subject. Good again. The car, subject of the object is the car will be bought by you. If the car will be bought by you, will to amik the car or apiniani bola. Likhitu answer to kiya igol then. When will the car be bought by you? Then only we have to give the question mark. Good again. Eight igol amar WH question or ita example how to change the voice into passive. তার নেক্সট আর একটা সেন্টেন্স আমি তেনেকে চেঞ্জ করে চাইছো যেনে হোয়াই ডিড ইউ মিট দ্য প্রিন্সিপাল হোয়াই ডিড ইউ মিট দ্য প্রিন্সিপাল Suppose, this is another question. Why did you meet the principal? So, we have to write the WH word. First, why do I mean why we feel? Did you meet the principal? Did you meet the principal? We have to make it assertive. Did you meet the principal or assertive to kiya igal? You, did you yaad dile kiya igal? Past tense kiya ho meter? You met the principal. Now, you met the principal is a simple tense. You met the principal is a simple tense. Simple past tense. So, the simple past tense or voice tense, I will do. Why do I need to write? Okay, fine. Why do I need to write? No, just write. So, just to write. So, you did to meet the principal. You met the principal. Here to voice tense. Object is the principal. Verb meet us. Subject of the object. The principal. The principal, আমি কথাটো চাব লাগে ভালকে the principal, এটা met to, did to past tense, মানে met to গল, বা ইয়াক ধরলে হব, যদি আমি did আসাম, তেতিয়াহলে ঠিক আছে, যদি নহয় আমি meet to করসাম, did to গল মিলাই দিম, past tense হয়ে গেল, তো past tense আর বিভাগ কি কি আছে, was there, after the principal, singular number, was হব, আমি ইয়াতে was বলি ধরেছি, ঠিক আছে, এটা কথা কি গেল কি, the principal was met, met by you
the principal was met by you, but ami dekhilo why so ami side to isu answer to lagi did you meet the principal ok ami kora nai you met the principal ok korisu you met the principal ok change koriyasu the principal was met by you hoi gal but the question was an interrogative sentence to asile interrogative gotike the principal was met by you ei bar ami interrogative kori dilo ki hoi gal was the principal met by you why was the principal met by you gotike bostu ki ase khos bhabe jabo lage question not go through critical critical edi jodi ami jao jotil bhabe jodi ami जटिलतार पिने जदि आमी जाउ तेतियाले वस्तु तो आरो जटिल बेसी हबो ओदिके आमी ओ इश्यूज गो वेरी इजीली बोथ आमी तनेके उजु प्रकारे जाबो लागिबा त देखिलु व्हाई डिड यू मीट द प्रिंसिपल व्हाई वाज द प्रिंसिपल मेट बाय यू आरे बार कय दिसु व्हाई तो आमार डब्ल्यूएच क्वेश्चन वडा छले आमी लिखिलु तार बिषयते डिड यू मीट द प्रिंसिपल एतो कोनटु नियम अथवा सिंपल प्रेजेंट सिंपल पास्ट कंटीन्यूअस परफेक्ट ऑक्सिलरी किया तब बोले सिंपल पास्ट हो केले हो डिड यू मीट द प्रिंसिपल ओके दिया मी एसआर एटु द इंटरव्यू है से एक द एसआरटी कर दियो की हो जाबो यू जितु या दे दिले यू मेट द प्रिंसिपल हो गेल यू मेट द प्रिंसिपल माने सिंपल पास्ट हो सिंपल पास्ट का वॉइस सेंस तो की हो द प्रिंसिपल वाज मेट बाय यू होबे लगे के द प्रिंसिपल वाज मेट बाय यू तार की करिलो आमी ताजे इंटरव्यू करिबो लागबो केन क्वेश्चन मार्क आसे पिस ने कदिके वाज टू एनालाइज सीनियर क्लास में आनी होई लागबो या वाज द प्रिंसिपल मेट बाय यू तो एने कोई आमी एटा सेंटेंस ऑफ द बी क्वेश्चन एटा सेंटेंस ऑफ वॉइस सेंस करिलो तो याते की होय के दियाबा आमी दुटा कथा कमन मन करिबो लागबो जेने की आसे द एक नंबर कथा जो आसे की जे केतियाबा जेने एटा एग्जांपल दिसु व्हाट आर यू डूइंग What are you doing? The idea sentence. What are you doing? The idea sentence. Yathi kiti aba kheli mili ta hoy jay. Ami dekhisu we have to write the W word. Dekhlo ami what to ami likhilo thik ase what hoy gol. Ta thakile ki are you doing? What sentence is this? This is a sentence of continuous tense. You are doing. Are you doing means assertive you are doing. Are you doing means assertive you are doing. Are you doing the interrogative hoy ase. ठीक है यार मैं एसआरटी तो एगो यू आर डूइंग ठीक है এটা ইউ আর ডুইং যেটো আছে এই ইউ আর ডুইং যেটো আছে এই ইউ আর ডুইং আমাৰ কন্টিনিউয়াস কন্টিনিউয়াস আর ভয়েস চেঞ্জৰ নিয়মটো কি আছিল দেখিলো অবজেক্ট প্লাস বি ভার্ব প্লাস বিং আমি আগৰ ভিডিওবিলাকত পাইছো অবজেক্ট সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস বি ভার্ব প্লাস বিং প্লাস ভার্ব 3 প্লাস বাই প্লাস অবজেক্ট অফ দি সাবজেক্ট ঠিক আছে সাবজেক্ট অফ দি অবজেক্ট ইয়াত মেইন ভাগটো কি আছে ডুইং অবজেক্ট কি আছে নো অবজেক্ট তো নাই আমার আফটার মেইন ভার্ব देयर इज নো অবজেক্ট তো এই যে তো ডব্লিউএইচ কোশ্চেন আর ডব্লিউএইচ কোশ্চেন আর সেন্টেন্স যদি ডব্লিউএইচ কোশ্চেন আর সেন্টেন্স যদি ইফ যদি তার অবজেক্ট না থাকে আফটার মেইন ভার্ব देयर इज নো অবজেক্ট ইন এ ডব্লিউএইচ কোশ্চেন সেন্টেন্স দেন হোয়াট টু ডু তেতিয়ালে কি কইব লাগে তেতিয়ালে উইজ হ্যাভ টু we have to suppose the same wh word to be the object if in a wh question sentence there is no object after the main verb then we have to suppose the same wh word to be the object then what happens here it is yet ki ab dekhim এতো মেইন ভার্বৰ পিছত অবজেক্ট নাই অবজেক্ট নথকাৰ কাৰণে আমি দেখিলো এই ডব্লিউএইচ ৱৰ্ডক আমি কি বুলি ধৰিলো অবজেক্ট এণ্ড একেলগে আৰু এটা কথা আছে ইয়াতে যে উই হ্যাভ টু সাপোজ দা সেম ডব্লিউএইচ ৱৰ্ড টু বি দি অবজেক্ট ফার্স্ট এণ্ড সেকেন্ডলি দা ডব্লিউএইচ ৱৰ্ড উড বি সিঙ্গুলাৰ নাম্বাৰ ইফ দেৰ ইজ নো অবজেক্ট আফটাৰ দি main verb in a wh question sentence then we have to suppose the same wh word to be or yes to be the object and the object or the wh word would be singular number ekotike dekhilo ei sentence of object ki ase
ফার্স্ট অফ অল আমি তো লিখিব লাগিছিল ডব্লিউ কৰছ আমি ফার্স্ট অফ লিখিব লাগিছিল এটো রুল মতে আছে নিয়ম মতে আছে প্রথমে লিখিছিল আগৰ সেন্টেন্স লাগতে আমি লিখি আইছো তে ইয়াত আমি লিখিছো কিন্তু এবাৰ আমি লিখিব লাগে আর ইউ ডুইং টু ইউ আর ডুইং টু কন্টিনিউয়াস কন্টিনিউয়াস আৰু ভয়েস এজৰ রুল তো নিয়ম তো কি আছিল বলে আছিল সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস বি ভার্ব প্লাস বিং প্লাস ভার্ব ট্রি প্লাস ভাই প্লাস অবজেক্ট অফ দি সাবজেক্ট তে সাবজেক্ট অফ দি অবজেক্ট লিখিম কিন্তু ইয়াত তো অবজেক্ট নাই বারবার পিছত অবজেক্ট নাই অবজেক্ট নথকার কারণে আমি কাক ধরলো ডব্লিউ ফরকে আমি অবজেক্ট ধরলো ঠিক আছে ওয়াশলি হয়ে গেল আমার অবজেক্ট তো হোয়াট হয়ে গেল প্লাস অবজেক্ট সাবজেক্ট অফ দি অবজেক্ট হোয়াট হয়ে গেল এইবার আমার হোয়াট টু হয়ে গেল সাবজেক্ট অফ দি অবজেক্ট হোয়াট টু হয়ে গেল এবার আমার সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস বি ভার্ব পেছনত আছে আছে কি আছে আর আছে আর তো কি টাইপ প্রেজেন্ট প্রেজেন্ট অফ বি ভার্ব এম ইজ আর আর লগে লগে কোন আমি ডব্লিউ এস ওয়ার্ড বিলাক কি হয় সিঙ্গুলার প্লুরাল কি হয় সিঙ্গুলার অল দি ডব্লিউ এস কোয়েশ্চন ওয়ার্ডস আর সিঙ্গুলার নাম্বারস অল দি ডব্লিউ এস কোয়েশ্চন ওয়ার্ডস আর সিঙ্গুলার নাম্বার গতিকে প্রেজেন্ট টেন্স সিঙ্গুলার নাম্বার ইজ ঠিক আছে এম ইজ আর ইজ ইকুয়াল প্লাস কি আছে বিং লিখিলো আমি বিং বলি ঠিক আছে প্লাস ভার্ব কি হবো ডুর ডান হবো ঠিক আছে বাই কি আছে ইউ So this is now is being done by you. Is being done by you means what is the object, the subject of the object here? What is the subject of the object here? What is what? What is the subject of the object here? So what is another? What is left at the side, at the front of the sentence? And what is another word? And this is in this sentence working as object. The what? This what is working as WH word and in the same time it is working as the object. So object plus be verb plus being plus verb 3 plus by plus object of the subject. Okay, ঠিক আছে কথাটো এতিয়া আমি কৰিব লাগিছিল কি কোৱেশ্চন মার্কটো আছিল আগৰ দৰে আমি ইয়াতো কোৱেশ্চন মার্কটো দিবলৈ হলে আমাৰ এই যে is being done by you is being done by your পৰা সেই যে অক্সিলিয়ারিটো অক্সিলিয়ারিটো সদায় কি হব লাগিব যে সেন্টেন্স টু কোয়েশ্চন ইন্টারোগেটিভ সেন্টেন্স হবলে হলে যে কি করিব লাগে এই যেটো আমার অক্সিলিয়ারি অক্সিলিয়ারিটো কত হব লাগিব যে হয় সাবজেক্টর আগত হব লাগিব সাবজেক্ট অফ দি অবজেক্টর আগত হব লাগিব নহয় ডব্লিউ এইচ ওয়ার্ডৰ পিছত হব লাগিব দেখিছো ইষ্টু কত আছে ডব্লিউ এইচ ওয়ার্ডৰ পিছত আছে ঠিক আছে হোয়াট ইজ বিং ডান বাই ইউ তার মানে ইয়াত আমি ইষ্টু কটাকটি করি যেনে উইল টু কাটি পেলাই আনি পেলাই আগে লিখিছিল তেনেকে আমার দরকার নাই কিয়নো এইটো যত থাকিব লাগে তাতে আছে গতিকে হোয়াট ইজ বিং ডান বাই ইউ তো এনেকুৱা সেন্টেন্স সব আমার ইমান প্রবলেম নহয় আর একটা এক্সাম্পল লিখছি যেনে নিয়মত হব ভয়েস চেঞ্জাৰ দেখিলো অবজেক্টটো নাই আছেনে ইয়াতো আগৰ দৰে চাও মেইন ভার্বটো ডান হয় ইয়াৰ পিছত অবজেক্ট আছে নাই যদি না থাকে কি কৈছো আমি উই হ্যাভ টু সাপোজ দা সেম ডব্লিউ এইচ ওয়ার্ড টু বি দা অবজেক্ট গতি এই যে এইগুলো অবজেক্ট অবজেক্ট প্লাস পারফেক্টৰ নিয়ম কি আছিল বয়েস এন্ড অবজেক্ট প্লাস সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস হ্যাভ ভার্ব হ্যাভ ভার্ব হ্যাজ কি ভাবে এটা লিখিব লাগিব তো দিস ইজ সিঙ্গুলার নাম্বার কোয়া আছে অলপ আগতে কোয়া আছে ডব্লিউ এইচ ওয়ার্ড বিলাক সব সিঙ্গুলার নাম্বার গতিকে ভেড হ্যাজ তার পিছতে কি আইব সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস হ্যাভ হ্যাজ প্লাস বিন বিন আই গট প্লাস ভার্ব কি হবো গান প্লাস বাই প্লাস সি ফর হার এইটো হৈ গল তে ইয়াতো আমাৰ কোৱেশ্চন মার্কটো দিবলৈ হলে এই অক্সিলিয়ারিটো আপুনি আনিব লাগিব নেকি কৰবাত ডিসপ্লেস ইফাল ফিফাল কৰিব লাগিব নেকি আমি চাই লওঁ কিয় না লাগে কিয় না আফটাৰ দি ডব্লিউ এইচ ওয়ার্ড উই হ্যাভ অলরেডি রিটেন দ অক্সিলিয়ারি ভার্ব এম হ্যাজ বিন রিটেন জাস্ট আফটার দি ডব্লিউ এইচ ওয়ার্ড গতিকে এইটো হৈ গল আমাৰ ইন্টারোগেটিভ পারফেক্ট টেন্সর এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স ইয়াক আমি এনেকে চেঞ্জ করিলো দেখিলো যে যিকোনো যে
ডব্লিউএইচ কোয়েশ্চন ওয়ার্ডৰ যদি বা কোয়েশ্চনৰ যদি ইন্টাৰগেটিভ সেন্টেন্স হয় তেতিয়া আমি ভয়েস চেঞ্জ এনেকৈ কৰিলো ইয়াতে বা আখৰিও প্ৰবলেম এটা আছে মই কৈছো প্ৰবলেমটো কি হয় কেতিয়াবা প্ৰবলেম এৰাইজ হয় জেনে সাপোজ এটা এক্সাম্পল দিছো হু হু ক্যান ট্রাস্ট ট্রাস্ট এ লায়ার হু ক্যান ট্রাস্ট এ লায়ার তে হু ক্যান ট্রাস্ট এ লায়ার দিস ইজ এটা আমি চাইছো হু ক্যান ট্রাস্ট এ লায়ার এইটো এটা সেন্টেন্স তো ইয়াত কি হব এবাৰ আমাৰ আগৰ দৰে কথাটো চাওঁ ডব্লিউএইচ ওয়ার্ডটো আমি লিখিলো আৰম্ভণি ঠিক আছে তাৰ পিছতে ক্যান ট্রাস্ট এ লায়ার এটো দি ইন্টাৰগেটিভ আছে ইয়াক আমি অ্যাসার্টিভ কৰো ক্যান ট্রাস্ট এ লায়ার তে ইয়াত আৰু এটা ইন্টাৰেষ্টিং কি আছে সাব লাগিব আমি হু ক্যান ট্রাস্ট এ লায়ার ইয়াত মেইন ভাগটো হয় ট্রাস্ট অবজেক্টটো হয় এ লায়ার কিন্তু ইয়াত সাবজেক্ট নাই আৰু এটা ইন্টাৰেষ্টিং কি আছে ইয়াত সাবজেক্ট নাই জীৱৰ সেন্টেন্সত হু থাকে হু বিগিনিং ইন্টাৰগেটিভ সেন্টেন্সেস ইন In the sentences that are begun with who, we will find no subject there. গতিকে who ordered question order আৰম্ভ হোৱা sentence বিলাকত আমি subject টো নাপাওঁ তাত নাথাকে কিয়নো the same who is the subject. Who is itself a subject. Who is itself the subject. In the sentences begun with who, the word who itself is subject. So, we will find or we will get no subject there. So, yet is a subject plus can ase auxiliary verb three object ase thik ase gotike ei hoye gelo amar auxiliary niyamot te niyamote amar ki koribole koise je wh word to ami likhilo tar bhitore can plus the liar can to ki hoy tar mane hook jodi ami he boli dhoru hook jodi ami he boli dhoru hook jodi ami I boli dhoru hook jodi she dhoru hook যদি দে ধরো তেতিয়ালে দে ক্যান ট্রাস্ট এ লায়ার আই ক্যান ট্রাস্ট এ লায়ার হি ক্যান ট্রাস্ট এ লায়ার সি ক্যান ট্রাস্ট এ লায়ার ইত্যাদি বিলাক হবো গতিকে দেখিলো এইটো হৈ গল অক্সিলিয়ারি অক্সিলিয়ারি নিয়মতে কি আছিলে আমার যে সাবজেক্ট অফ দি অবজেক্ট তে ইয়াত আমার সাবজেক্ট অফ দি অবজেক্ট কি আছে দেখিলো দিস ইজ ট্রাস্ট ইজ মেইন ভার্ব সো অবজেক্ট ইজ এ লায়ার সো সাবজেক্ট অফ দি অবজেক্ট মিন্স এ লায়ার সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস অক্সিলিয়ারি ক্যান প্লাস বি আছিলে হয় না সাবজেক্ট অফ দি অবজেক্ট প্লাস অক্সিলিয়ারি প্লাস বি প্লাস ভার্ব টি কি হব ট্রাস্টার ট্রাস্টেড হব নেক্সট কি হব বাই ইয়াত রাম থকা হলে বাই রাম ইয়াত হি থকা হলে বাই হিম ইয়াত দে থকা হলে বাই দেম ইয়াত আই থকা হলে বাই মি এই গটো নাই এজ দেয়ার ইজ নো এজ দেয়ার ইজ নট এনি সাবজেক্ট ইন দিস সেন্টেন্স সো হোয়াট টু রাইট আফটার বাই এতিয়া আমি নিয়মতে আমি বাই লিখি পেলাই অবজেক্ট অফ দি সাবজেক্ট লিখিব লাগে হু এ লায়ার ক্যান বি ট্রাস্টেড বাই অবজেক্ট অফ দি সাবজেক্ট লিখিব লাগে নিয়মতে অক্সিলিয়ারি নিয়মতে কিন্তু ইয়াত কি হব আমি দেখিছো ইয়াত কোনো সাবজেক্ট নাই আই উই হি সি দে কোনোবা আছে নে নাই ইজ নাই যিহেতু নাই সেই কারণে ইয়াত কোন আছে সাবজেক্ট হু আছে অলরেডি কোয়া আছে অলপ আগতে আর মানে আমি কলো যে ইয়াতে সাবজেক্ট টু হু আছে গতিকে এই হুটুক আমি ইয়াতে হু এনেকে লিখিলে নহব এই হুটু আমি কি করিম এই হুটুক আমি আকপিনে বাই লিখি পেলাই এই হুর লগত এটা এম লগাই দিলো কেতিয়া হব বাই হোম এ লায়ার ক্যান বি ট্রাস্টেড বাট টিল নাও দা সেন্টেন্স ইজ নট কারেক্ট এতিয়া লগে কিন্তু সেন্টেন্স টু কারেক্ট হওয়া নাই বিকজ কারণ তো কি আছে we have to make our answer interrogative we have to make our sentence interrogative how to make interrogative etia question to interrogative asile bodike by whom a lawyer can be trusted to ami interrogative korim ken ke korim we have to find here the auxiliary verb enable us in the what is that can to ami ko dane dilo just after the wh word ki hoye gelo tete hole by whom can a lawyer be trusted তার পিছতে আমি কোয়েশ্চন মার্কটো দিব পাৰো তার মানে কি হৈ গল আনসারটো বাই হোম কেনে আনিব লাগিব ইন্টাৰগেটিভ বনাবলে হলে ডাব্লিউ এইচৰ পিছপিনে অংগলি ভাগটো আনিব লাগিব বাই হোম ক্যান এ লায়ার বি ট্রাস্টেড দিস ইজ আৱাৰ আনসার
তেতিয়া হে আমি কোয়েশ্চন মার্কটো দিব পাৰিম অন্যথা আমি কোয়েশ্চন মার্কটো দিব নোৱাৰো ওদিকে বাই হোম কেন এ লায়াৰ বি ট্রাস্টেড এইটো হৈ গ'ল আমাৰ অ্যানসার ওদিকে এই ভুল ক্ষেত্ৰত আমি সাবধান হ'ব লাগিব ভুল ক্ষেত্ৰত আমি যথেষ্ট সাবধান হ'ব লাগিব দেখিছো আৰু এটা এক্সাম্পল কৰি চাইছো আমি দেনে দেখিছো হু হ্যাজ ব্রোকেন হু হ্যাজ ব্রোকেন দা উইন্ডো who has broken the window another question example ya to ki hobo first of all ami hu likhilu thik ase has broken the window to subject to nahi subject hoye hobo eta eto perfect tense hoy gol subject have verb ante thik ase to subject ro kyo likhiye the window the window the window ki ase subject ro kyo plus have has mane have verb singular the window to singular windows hoy thaka nahi window singular है बार बार सिंगलर प्रेजेंट टेंस किया वो हैज नेक्स्ट किया सिरे नियम मते बीन बात की तो ब्रोकन दिया है ऐसे तब लगे तार बीस होते बाय बाय का क्या लिखें राम जोधू लोटम गीता आई वी ही सी किवा ऐसे ने सब्जेक्ट नहीं सब्जेक्ट कैसे हु पिछले लिख लाइक वो दी की यात्रा होगा अमी लिखें कोट आज पीने ए बाय बुली कर लो और घोड़ लगाते का एम टिल नाउ द आंसर इज नॉट कंप्लीट की कोई सिलो जे যদি আমি সেন্টেন্স আমার কোয়েশ্চনটো যদি ইন্টারগ্রেটিভ হতে তাহলে অ্যানসার ইন্টারগ্রেটিভ করিব লাগে কি করিব লাগে এই যেটো অক্সিলারি 24 এর কিবা একটা থাকিবই ইন ইওর অ্যানসার দেয়ার মাস্ট বি এট লিস্ট ওয়ান অক্সিলারি ভার্ব তেতিয়ালে সেই অক্সিলারি ভার্বটো আমি কত লিখিলো ইয়া ইয়া কাটি দিল লাগে অ্যানসার কি হইল বাই হোম হ্যাজ দা উইন্ডো বিন ব্রোকেন বাই হোম হ্যাজ দা উইন্ডো বিন ব্রোকেন তার মানে হল কি বাই হোম has the window been broken the eight is our interrogative হৈ গল ইয়া তোমার অক্কমান এটা কথা আছে এই জেনে কে ডাইরেক্ট এটা কি হয় কিছুমান স্টুডেন্টে ডাইরেক্ট কি করে ওটো দেখলে বাই হোম লিখি দিয়ে ঠিক আছে অ্যানসারটো উলাব কিন্তু বস্তুটো কোৰ পৰা আহে বস্তুটো হেতু জানিব লাগে এটা আৰু এটা আমি জেনে কে একটা এক্সাম্পল ইয়াতে এটা পাইছো জেনে Whom did you meet? This is whom did you meet? That is sentence. The whom are whom are the other one? Whom did you meet? This is subject to us. This is key. Object. Not. Kak log koila. Kak log koila. So object to equal whom. Got it? Whom to come here? What key koila? Subject of the object key. Haba. Who? Whom did you meet? Whom to object hoy? Kyono tumi kak lock korila? Tumi Ramok lock korila? Tumi Ramok lock korila? Question to sab lage ebar okoman dhyan dibo lage. Tumi Ramok lock korila? Tumi kak lock korila? Ei je Ramok je hoy gol tar kane question to hoy gol kak? Whom? Whom did you meet? Tumi kak lock korila ba korisila? Je tumi lock korisila Ramok. Tumi lock korisila kak? Odi ei je kak এই মিটৰ বিষয়ত হোম আছে একচুয়ালি এই হোমটো মিটৰ বিষয়ত আছে ডিড ইউ মিট হোম আছে একচুয়ালি কিন্তু ডব্লিউ এইচ ওয়ার্ড যেটো কে স্টার্টিং অফ লাইক ইন এন ইন্টারগ্রেটিভ সেন্টেন্স সেই কারণে হোম ডিড ইউ মিট আছে যদি ইয়াত কি আছে অবজেক্টটো হোম আছে তো এই অবজেক্টক যদি আমি সাবজেক্টৰ অবজেক্ট কৰি দিও তেতিয়ালে হোম টু কি হৈ গল হো প্লাস ডিড ইউ মিট মানে ইউ ডিড টু ইফাল লগাই দিলে ডিড টু মিটৰ লগাই দিলে পাষ্ট টেন্স ইউ মেট ইউ মেট ইউ মেট হোম ইউ মেট হোম হৈ আছে ইউ মেট হোম হৈ আছে सिंपल पास नियम में भविष्य किया चले सब्जेक्ट सब्जेक्ट ऑफ द ऑब्जेक्ट प्लस सब्जेक्ट ऑफ द ऑब्जेक्ट प्लस बी वर्ब पास्ट की टेंस पास्ट टेंस की टेंस पास्ट टेंस इट पास्ट टेंस मीट टू मेट इक्वल पास्ट टेंस होगा द पास्ट टेंस ऑफ द वाज देयर डब्ल्यू फॉर द सिंगुलर वाज हो गेल प्लस किया चले वर्ब थी मीटर मीटर किया वो मेट बाय यू তে এইটো হৈ গল তে আমি ইয়া কি কৰিব লাগে কোৱেশ্চন মার্কটো দিব লাগে নাই কোৱেশ্চন মার্কটো দিবলৈ হলে আমাৰ অ্যানসারত থকা 24 অৰ অক্সিলিয়াৰি কোনটো আছে উই হ্যাভ টু গিভ কোৱেশ্চন মার্ক সো উই শুড রাইট দা অক্সিলিয়াৰি অৰ এনিমেল আছেৰ জাস্ট আফটার দি ডব্লিউ এইচ ওয়ার্ড সাম হোৱাট ইজ দেৰ অক্সিলিয়াৰি ওয়াজ এণ্ড দা ওয়াজ ইজ জাস্ট আফটার দি ডব্লিউ এইচ ওয়ার্ড গতিকে কি হৈ গল হু ওয়াজ মেড বাই ইউ ওকে ইয়ার অ্যানসার ইজ কারেক্ট গতিকে এনে কি আমি কি করিব লাগে যে এটা ইন্টারগ্রেটিভ ডব্লিউ এইচ কোয়েশ্চন ওয়ার্ডর এটা ইন্টারগ্রেটিভ সেন্টেন্সক আমি এনে কই কি করিলো হু ওয়াজ মেট বাই ইউ দা হোম ডিড ইউ মিট গতিকে এনে কি আমি এটা ইন্টারগ্রেটিভ সেন্টেন্সক অ্যাক্টিভৰ পৰা ইন্টারগ্রেটিভ সেন্টেন্স দ্যাট ইজ অলসো আ স্টার্টিং উইথ ডব্লিউ এইচ ওয়ার্ড
গতিকে এটা সেন্টেন্স ডাব্লিউ এইচ কোয়েশ্চন ওয়ার্ডৰে স্টার্ট হয় এটা ইন্টাৰগেটিভ সেন্টেন্সক আমি এক্টিভ টু প্যাসিভ কেনেকে কৰিব লাগে তাৰ কথা আমি আজি এই ভিডিওত ভিডিওটোত আমি কলো আশা কৰিছো ছাত্ৰ-ছাত্ৰীসকলে ভিডিওটোৰ পৰা কিছু কথা শিকিব এটা ডাব্লিউ এইচ কোয়েশ্চন ওয়ার্ডৰ এটা ইন্টাৰগেটিভ সেন্টেন্স তাৰ মানে ডাব্লিউ এইচ কোয়েশ্চন সেন্টেন্সক আমি একটিভ টু প্যাসিভ কেনেকে চেঞ্জ করব লাগে তার বিষয়ে আমি এই ভিডিওটিত কলো ছাত্রছাত্রীসকলে নিশ্চয় বুঝি পাইছে বলে আশা রাখিছো তো ঠিক আছে ইয়ার নেক্সট ভিডিও আমি ইয়ার সরি বা ইয়ার নেক্সট যে মানে আহিব ভয়েস চেঞ্জৰ যেটো পার্ট আহিব সেটা আমি অহা ভিডিওত আলোচনা করিম তো ঠিক আছে আজিলৈ আহিছো।